গলায় জীবনে ভালো হবে না। কিরে আসবি? টেম দিতে পারবো আমি। টেম আছে এক জায়গায় কি আছে? এটার কেটা ঠিক আছে, মিক্সড খালি এর মুখের মুখের দাঁতে বোঝা যাচ্ছে, সারা কোনো বোঝা নাই। ওই নর্মাল কোটের মতনই দেখা, ট্রিপল কোট দিলে এই যে এই জায়গা ধুলে না এটা, ওর বাচ্চা আসবে সব দোলা তোলা। আপু কি রকম মনে আছে? 2 মাসের ভিতর হিটে চলে আসবে মা। মাঠটা তো দিবেন নাকি? না না রাই দেবো। আরে বড় তো ভালো। এই হিটে আসলে আমারে দেবেন। এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা না? ওটা দিয়ে যখন তোর মিটিং করেন যাবে, ওটা দিয়ে তো করান যাবে না। কোনটা দিয়ে করাবো? সিস্টেম করবানি? নাইলে অনলাইন দিয়ে করাইতে হবে। ও পাল্টা আছে। হ্যাঁ 2000 টাকা। আমি একবার মিটিং কর, তোমায় 2000 আমি করাবো ভাই।